বন্যা কবলিত এলাকার খাবার ও পানির সমস্যা সমাধানে দীর্ঘদিন থেকেই কাজ করছেন শওকত আলী। আর তাই বন্যার প্রস্তুতি হিসেবে কিভাবে শুকনা খাবার তৈরি করা যায় তা জানতে আমরা যোগাযোগ করি তার সাথে। শুকনো খাবার তারা সংরক্ষণ করে বন্যার সময় খেতে পারে, পাশাপাশি এটা তারা বাজারজাত করে কিছু আয় অর্থ উপার্জন করতে পারে। শুকনো খাবার হিসেবে আমরা আসলে কি কি খাবার সংরক্ষণ করতে পারি? বন্যার সময় আমরা মোয়া, মুড়ি, চিরা, খোরমা, গমের গুঁড়া, ভুট্টার গুঁড়া এসব সংরক্ষণ করে রাখতে পারি। কে ভাই, আমরা যে শুকনো খাবারটা তৈরি করব ওইটা আমরা কতদিন পর্যন্ত ঘরে রাখতে পারবো? এটা যাতে বাতাস না ঢোকে এমন একটা জার অথবা প্যাকেট এর ভিতরে আমরা যদি রাখি তাহলে 20 থেকে 25 দিন আমরা এটা ঘরে রাখতে পারি। চলেন আপনি তাহলে আমাদের একটু দেখিয়ে দিবেন যে কিভাবে আমরা খুরমা বানাতে পারি। চলেন আপনারা। বন্যা কবলিত এলাকার মানুষের জন্য শুকনো খাবার হিসেবে খুরমা তৈরি করা যেতে পারে। এজন্য আমাদের লাগবে ময়দা 1 কেজি, চিনি 500 গ্রাম, লবণ 5 গ্রাম, খাবার সোডা 5 গ্রাম, সয়াবিন তেল 600 গ্রাম এবং কালিজিরা পরিমাণ মতো। প্রথমে ময়দা, লবণ, খাবার সোডা ও কালিজিরা একসাথে মিশিয়ে খামি বানিয়ে নিতে হবে। এরপর এই খামিটিকে রুটির মতো বেলে ছুরি দিয়ে কাটতে হবে এবং কাটা টুকরোগুলোকে তেলে ভেজে নিতে হবে। এরপর চিনিকে গরম পানিতে জাল দিয়ে শিরা তৈরি করতে হবে, আর সেই শিরায় ভাজা টুকরোগুলো ভালো মতো মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুরমা। আমরা খুরমা বানানোর সব প্রস্তুতি শেষ করে ফেলেছি। এই বেলা রুটিকে এখন আমরা ছোট ছোট করে কেটে গরম তেলে ভাজবো। ফারজানা আপা, এখন নিজে নিজে পারবেন বানাতে? আশা করি এখন নিজে নিজে আমরা বানাইতে পারবো। বাহ, খুব ভালো। এখন তো তাহলে আমরা এটা ভাজবো। আমরা তাহলে চুলার দিকে চলে যাই। হ্যাঁ, যাওয়া যায়। শওকত ভাই আমাকে একটা নতুন মানে শুকনো খাবার তৈরি করা শিখাইছে। আমরা ওইটা বন্যার সময় আমরা ওইটা তৈরি করে রাখবো, বাচ্চাদেরকে খাইতে দেবো, আমরাও খাবো। খুরমাগুলো ভাজা হয়ে গেলে সেগুলো ঠান্ডা করার জন্য উঠিয়ে কোনো একটি পাত্রে রাখতে হবে। এরপর অন্য আরেকটি পাত্রে চিনি শিরা তৈরি করে সেই শিরার মধ্যে আমরা ভাজা খুরমাগুলো ছেড়ে দিব। শিরার মধ্যে দেওয়ার পর খুরমাগুলো ভালোভাবে নাড়তে হবে যেন খুরমার সাথে শিরাগুলো ভালোভাবে মিশে যায়। এরপর আমরা খুরমা তুলে ফেলবো এবং ঠান্ডা করে শুকনো বয়াম বা জারে তুলে রাখবো। এভাবে বয়ামে রাখা খুরমা বন্যার সময় খুব সহজেই 20 থেকে 25 দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে।